তো জঙ্গলের মতন হে গাটা জঙ্গলের মতন আরে ইয়ামিন তুমি সুমির বাস্তা না সুমি কে আর তুমি কে আমি হইলাম হাজাম তোমাদের ছোট ডলফিনটা কাটাইতে আইছি তোমার আব্বা কল দিছিল কিন্তু ডলফিন তো ইয়ামিন আর আমার কোনো ডলফিন ডলফিন নাই আর ও ডলফিন তো ছোট ছোট হোক বড় হোক তবু আমার তোমরা বাসা যা গোসল করোগা আমি চাটা খাইতেছি দুই মিনিটের ব্যাপার ভয় পলায়ও না দেখো গিয়ে সাম্বার মনে হয় দৌড়ানি খেয়ে আসছে আমাদের সাথে দৌড়াচ্ছে আপা আপনার বাসায় নাকি খাতনা করাতে হইব থানার মধ্যে কোন ব্যক্তির কাটাতে হইব বলো কি আন্টি কাটাবে মানে ও কিছু না রিদিল আম্মা ওই যে হাজাম চাচা আসছে বের হও রিদিল যাও গোছু করে আসো নানার বাসায় যাবা নানা কি খাতনা করাবে নাকি তুমি কি গোসল করতে যাবা পুলিশ ডাক দিব এখন যাইতেছি যাইতেছি খোদাই ধমকাই দেখো রিদিল ওই দেখো ওইটা তোমার নতুন নানু বেশি কিছু না তোমার নানু তোমার ওই টুনটুনিটাকে দেখবে একটু পিঁপড়ার কামড় লাগবে এটাই আর কিছুই না আমি হুদায় পিঁপড়ার কামড় খেতে যাব কেন আর নানু কি পিঁপড়ার কামড়ের বিজনেস করে নাকি নানু এখানে এসে বসো আসো রিদিলের বাবা বাহিরে আসো কাজ আছে আরে বেটা তুই তোরও তো আমি খাতনা করাইছি আর না না পেপরাও কামড় দেয় না ওরে বাবা এই তো দেখি শুই কিসের কি পিঁপড়া গই এইশান কেন আর এটার মাথায় পিঁপড়া আছে চুপ থাক পিঁপড়া লজ্জা পাইলে আবার জোরে কামড় দেবে দেখি নানা ভাই এই তো পিঁপড়ার কামড় দেওয়ার এই শেষ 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 ওকে তোমার নাম কি যেন আমার নাম রিডিল একটু একটু ব্যথা পাইতেছি কি করো আই নিড টু সি দেখছো আপু কি ডরটাই না ডরাইছে ওরে আল্লাহ রে ভয় পাইছে রে ওরে লোহা পুড়ে খাওয়াও রিদিল পানি গরম করছি আসো ঢালতে হবে আসতে আসি আম্মু আজকে নাকি ইয়ামিনকে খতনা করাবে চলো ওদের বাসায় আম্মু একদম তাকাবা না যখন আমি নামতে থাকবো চিল্লা চিল্লি কইরো না ব্যথা তো নাই শুধু পিঁপড়ার কামড় ওই যে দেখো রিদিল আসছে ওই তোমাকে বলতে পারবে আরে পিঁপড়া এই কামড় দেয় নাই টুনটুনি ফর্সা দেখে কামড়াই নাই জাস্ট চিল আই ক্যান ডু এনিথিং এন্ড ইটস মাই নিউ মিশন ওরে যাইতে ধরেন তো একটু তোমার নাম কি আমি জম্বি তোমার প্রিয় গানটা গাও আর গাওয়া শেষ হলে আমি তোমাকে ছেড়ে দেবো বগুড়ার দই হলে আবার দিগাই মস্তা কি মের চাপা মার দিগাই বগুড়ার দই এই যে শেষ এখন উঠো জেমিনে চাল ভাজা খাওয়ান আরাম পাইবো আরে না না একটা ভ্যানিলা হ্যাপি বার্থডে কেক গ্রিন চিপস কিরে ইয়ামিন কই বাসা যায় না যে এখন ওই দেখ আর টুনটুনি কাইটা দিছি 6 দিন আগে সাম্বা আসছো তুমি হাজাম আগে ইয়ামিনকে বলল ডলফিন কেটে দিবে হাজা ছোট ডলফিন মাছ কাটতে একবার হাত চাপলো না নানি সাম্বা তোমার মাছটা কি বড় হইছে চুপ বেদব একদম চুপ যা শুয়ে থাক কথা হইলে কথা জানা এখন বড় হইছে সাম্বা ইয়ামিনের বাচ্চা